তো এটা হলো 563 লিটারের ফ্রিজ, সাইড বাই সাইড। আচ্ছা, অর্ধেক ডিপ অর্ধেক নরমাল। ডান পাশে হলো আপনার পুরোটা ডিপ, হ্যাঁ, আর বাম পাশটা পুরোটা হলো নরমাল। নরমাল চাইলে হ্যাঁ দুইটা পাশে আবার ডিপ করতে পারবেন, আবার চাইলে দুইটা পাশে নরমাল করতে পারবেন, মোবাইল দিয়ে অপারেটিং করতে পারবেন। আচ্ছা আচ্ছা, মোবাইল দিয়ে এটা কন্ট্রোল করতে আইনোদা টেকনোলজি সিস্টেম। ওকে, আমাদের কাছে আপনার ওয়াশিং মেশিন ওয়ালটনের আচ্ছা সমস্ত ওয়াশিং মেশিন পাবেন, ছোট বড় যে কোন সাইজ পাবেন, যে সাইজ চান। এখানে দেখেন এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আছে অলরেডি ডিসপ্লেতে। 386 লিটারের ফ্রিজ, এটা উপরে ডিপ আর নিচে হলো আপনার নরমাল। নিচে নরমাল 4CO জিডি ইয়ার ইনভার্টার। আচ্ছা, এটা হলো আপনার 430 লিটারের একটা ফ্রিজ, 430 লিটার। একদম চমৎকার ডিজাইন করছে, কত সুন্দর ডিজাইন করা দেখেন। এরো ড্রিন কুলিং সিস্টেম দেওয়া আছে। আচ্ছা, আর নিচে হলো আপনার নরমাল 348 লিটার এন্ড ইনভার্টার টেকনোলজি। ওকে, আর প্রত্যেকটা গ্রাফিক ডিজাইন আমাদের কাছে अवेलेबल থাকবে। হ্যাঁ, দেখেন প্রত্যেকটা গ্রাফিক্স যে ডিজাইনগুলো अवेलेबल থাকবে, চাইলে দেওয়া যাবে। এবং যারা একদম ছোট ফ্রিজ চায়, হ্যাঁ হ্যাঁ, এটা একদম ছোট ফ্রিজ, মিনি ফ্রিজ। আচ্ছা, এটা হলো ডিপ আর পুরো নরমাল। দর্শক আজকে চলে আসছে আপন ইলেকট্রনিক্সে, যেখানে ওয়ালটন ফ্রিজের উপরে সর্বোচ্চ একটা ডিসকাউন্ট দিবে আপন ভাই আমাদের সাথে আছে। আপন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন? হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যেটা শুনলাম যে আপনি নাকি ওয়ালটনের উপরে সর্বোচ্চ একটা ডিসকাউন্ট রাখছেন। আমরা আজকে ওয়ালটন ফ্রিজের উপর সর্বোচ্চ ডিসকাউন্ট দেব। শুধু ওয়ালটন ফ্রিজে না, ওয়ালটন ফ্রিজের টিভি, ফ্রিজ, এসি এবং ওয়াশিং মেশিনের উপরেও বিশাল ডিসকাউন্ট থাকবে। মানে সবকিছুর উপরে ওয়ালটনের ওয়ালটনের সব প্রোডাক্টের উপর ডিসকাউন্ট থাকবে। ওকে, মানে সর্বোচ্চ কত পার্সেন্ট পর্যন্ত দিবেন? সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ফ্রিজে 21% ডিসকাউন্ট। 21% ডিসকাউন্ট ঢাকা সিটির ভিতরে। আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি এবং ফ্রি ডেলিভারি। ক্যাশ অন ডেলিভারি ঢাকা সিটিতে, আবার ফ্রি ডেলিভারি। আর ঢাকা সিটির বাইরে অনলি ফর 1000 টাকা দিলে ডেলিভারি ফ্রি পাবেন। ডেলিভারি কি ফ্রি দিবেন নাকি 1000 টাকার বিনিময়ে ডেলিভারি পাবে? 1000 টাকার বিনিময়ে, মাত্র 1000 টাকা ডেলিভারি বিনিময়ে ঢাকার বাইরে, বাংলাদেশের যে কোনো জায়গায়। ওকে, মানে 800 থেকে 1500 টাকা। আচ্ছা, 800 থেকে 1500 টাকা। হ্যাঁ, এর মধ্যে থাকবে। ছোট ফ্রিজ 800 টাকা, মিডিয়াম ফ্রিজ 1000 টাকা, যা বলবেন ফ্রিজে 1500 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে ঢাকার বাইরে। আচ্ছা, আর ঢাকা সিটির ভিতরে ফ্রি ডেলিভারি এন্ড ক্যাশ অন ডেলিভারি। ওকে, আপনার লোকেশনটা একটু বলবেন। আমাদের ওখানে ধলপুর কমিউনিটি সেন্টারের সাথে, ধলপুর কমিউনিটি সেন্টার হলো সাদাবাদ যাত্রাবাড়ির মাঝামাঝি। আচ্ছা, ধলপুর কমিউনিটি সেন্টার। আচ্ছা, ঠিক তার উল্টা পাশে পশ্চিম পাশে আমাদের শোরুম আপন ইলেকট্রনিক্স। ওকে, এখানে আসলে দেখবেন আমাদের 4টা শোরুম আছে, ওয়ালটন, মার্সেল, কঙ্কা, গিরি। হ্যাঁ, একই জায়গায় 4টা শোরুম, সবগুলো আপন ইলেকট্রনিক্স নামে। ওকে, এখানে আসলে আপনার আমাদের ওয়ালটন ফ্রিজগুলো, আমরা আজকে কথা ওয়ালটন ফ্রিজ নিয়ে, এখানে আসলে ওয়ালটন ফ্রিজ নিতে পারবেন। আচ্ছা, যারা এসে নিবেন তারা তো এসে নিতে পারবেনই। আচ্ছা, আর যারা আসবেন না তারা অবশ্যই ভিডিও কলে ফোন দিয়ে ফ্রিজ দেখার পর আমাদের সাথে কথা বলবেন। ওকে, দেখেন মানে এখানে তো ওয়ালটনের প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সবগুলোর উপরে ডিসকাউন্ট থাকবে। সবগুলোর ডিসকাউন্ট থাকবে। ওকে, তাহলে শুরু করে দেই। হ্যাঁ, আমি বলে দিই, আমাদের ওয়াশিং মেশিন, আচ্ছা, হ্যাঁ, আপনার ব্লেন্ডার, রাইস কুকার, গ্যাস স্টোভ, এই সবগুলো থাকবে 15% ডিসকাউন্ট থাকবে। 15% ডিসকাউন্ট। আচ্ছা, এবং ঢাকা সিটির ভিতরে ফ্রি ডেলিভারি। ঢাকা সিটির ভিতরে ফ্রি ডেলিভারি আর 15% থাকবে। আর আমাদের ফ্রিজে থাকবে সর্বোচ্চ 21% ডিসকাউন্ট। সর্বোচ্চ 21% ডিসকাউন্ট থাকবে এবং ঢাকা সিটির ভিতরে ফ্রি ডেলিভারি। আচ্ছা, ঢাকা সিটিতে ফ্রি ডেলিভারিও থাকবে। ওকে, তার প্রথমে কথা বলবো নন ফোর্স ফ্রিজে। নন ফোর্স হলো যেটা ডিপে আইস জমে না। আচ্ছা আচ্ছা, এটাকে বলা হয় নন ফোর্স। আচ্ছা, ওকে। আর যেটা ফোর্সড ওটা হলো আইস জমে। আচ্ছা, হ্যাঁ, এটা নন ফোর্স ফ্রিজ। আচ্ছা, তো নন ফোর্স হলো 563 লিটারের ফ্রিজ। ওকে, হ্যাঁ, এটা হলো একদম আপডেট মডেল। আপডেট মডেল বলতে এটা হলো আগে যেগুলো যে আমাদের ফ্রিজ ছিল ওটা তো আপনার নন ফোর্সে ছিল, ওটা 563 লিটার, ওটা আপনার ডুয়াল কনভার্ট করা যেত না, নরমাল এবং ডিপ কনভার্ট করা যেত। এটা তো আপনার কনভার্ট করা যায়। কনভার্ট বলতে আপনার ডুয়াল কন্ট্রোলার বলতে আপনার চাইলে দুইটা পাশে আপনার ডিপ করতে পারবেন, আবার চাইলে দুইটা পাশে নরমাল করতে পারবেন। আচ্ছা, হ্যাঁ, তো আমরা প্রথম হলো নন ফোর্স ফ্রিজ নিয়ে। নন ফোর্স ফ্রিজ হলো 563 লিটারের ফ্রিজ। আচ্ছা, 5F3 জিডি ইয়ার ডিডি মানে ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা ফ্রিজ আপনার 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। চমৎকার। হ্যাঁ, এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি ওয়ারেন্টি পাবেন। আচ্ছা, এই যে সার্ভিস সেন্টার নাম্বার দেওয়া আছে। ওকে, হেল্পলাইন নাম্বার। আচ্ছা, ওয়ালটনের হেল্পলাইন নাম্বার কিন্তু এটা। ওকে, আর আমরা বলে দিই আমরা প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আমরা রেজিস্ট্রেশন করে দিব, আপনাকে রেজিস্ট্রেশন করে দিব। আচ্ছা, রেজিস্ট্রেশন করে দিলে আপনি কি হবে, আপনার ওয়ারেন্টি কার্ডটা, হ্যাঁ, যদি ওয়ারেন্টি কার্ডটা আপনার হারিয়েও যায় তবে আপনি ওয়ারেন্টি পাবেন। ওয়ারেন্টি কার্ড হারিয়ে গেল কি ওয়ারেন্টি পাবেন? মানে ওই রেজিস্ট্রেশনের মাধ্যমে অনলাইন রেজিস্ট্রেশন করে দিব আমরা। রেজিস্ট্রেশনের মাধ্যমে আমরা ওয়ারেন্টি কার্ডটা হারিয়ে গেলে আপনি ওয়ারেন্টি পাবেন। আচ্ছা, হ্যাঁ, আর এটা হলো আপনার ওয়ারেন্টি কার্ড। আচ্ছা, দেখা দিচ্ছি। এই যে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর পাস ওয়ারেন্টি, 3 বছর দরজ ওয়ারেন্টি, ওকে, 5 বছরের সেল সার্ভিস ফ্রি। হ্যাঁ, আর 1 বছরের ভিতরে যদি আপনার কোনো সমস্যা হয়
1 বছরের ভিতরে সমস্যা, এখানে আপনার লেখা আছে যে 1 বছরের ভিতরে সমস্যা হলে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আচ্ছা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন শুধু একবারের জন্য, প্রথমবারের জন্য 1 মাস হচ্ছে। ওকে, এই যে লেখা আছে দেখেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পলিসি। হ্যাঁ, এটা আগে ছিল বাংলা, এখন কোম্পানি ইংলিশে টাইপিং করে দিয়েছে। আচ্ছা, 1 বছর আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 1 বছরের ভিতরে যদি কেউ নেয় কোনো সমস্যা হলে। আচ্ছা আচ্ছা। আর আরেকটা কথা বলে দিই, অনেকে বলে আমরা ডিসকাউন্ট দেওয়ার কারণটা কি? আসলে আমাদের এটা হলো পাইকারি শপ। পাইকারি শপ মানে আপনারা পাইকারিতেও এই যে আপনারা দেখেন এই যে পিকআপে মাল লোড হচ্ছে, এই যে দেখেন পিকআপে মাল লোড হচ্ছে, এটা পাইকারি যাচ্ছে, পিকআপে একদম মাল লোড হচ্ছে দেখেন। পিকআপে মাল লোড হচ্ছে, পাইকারি যাচ্ছে। এটা হলো পাইকারি শপ, তো এইজন্য আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে থাকি। আচ্ছা, আবার যদি কেউ পাইকারি নিতে চায় তবু আপনি আমাকে নক করবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট আপনি পাইকারি নিতে পারবেন। আচ্ছা, হ্যাঁ ওকে। তো এটা হলো 563 লিটারের ফ্রিজ, সাইড বাই সাইড। আচ্ছা, অর্ধেক ডিপ অর্ধেক নরমাল। ডান পাশটা হলো আপনার পুরোটা ডিপ, হ্যাঁ, আর বাম পাশটা পুরোটা হলো নরমাল। আচ্ছা, আর এটা এই আপনার যে পকেটগুলো আছে ডোরের, খুব মোটা শক্ত মজবুত। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদম আপনার এটা হলো ফুল 100% আপনার ফুড গ্রেড প্লাস্টিক, 100% ফুড গ্রেড প্লাস্টিকের এটা ফ্রিজ এটা। আচ্ছা, আর এখানে আপনার দুইটাতে এলইডি লাইট হবে। আচ্ছা, আর ম্যাক্স যে লেখা আছে নরমাল, ম্যাক্স ফ্রেশ আর কি নরমালটা পুরোটা। হ্যাঁ, আর পাওয়ার কুলিং সিস্টেম দেওয়া আছে এটাতে। আচ্ছা, পুরো হলো ডিপ, ডান পাশে বাম পাশে ডিপ, ডান পাশে নরমাল। ওকে, দরজা আপনার পকেট হবে। আচ্ছা, দরজার পকেট হবে, দুইটা দরজায় পকেট হবে। এবারে নরমাল ডিপও ডয়ার হবে। আচ্ছা, ওকে, চমৎকার। ওকে, এই ফ্রিজটার প্রাইস কত রাখছেন আর ডিসকাউন্ট কত হচ্ছে? আর এটা হলো আপনার আমি বলে দিই, ইনভার্টার টেকনোলজি একটা ফ্রিজ, এটা আপনার মোবাইল অপারেটিং করতে পারবেন। আচ্ছা, এটা স্মার্ট কেয়ার। হ্যাঁ, স্মার্ট কেয়ার মোবাইল অপারেটিং করা যাবে মানে? এখানে লেখা আছে স্মার্ট কেয়ার। হ্যাঁ, মোবাইল অপারেটিং করতে পারবেন। আচ্ছা আচ্ছা, মোবাইল দিয়ে এটা কন্ট্রোল করতে পারবেন। টেকনোলজি সিস্টেম, ওকে, ডুয়াল কন্ট্রোল সিস্টেম, যেটা আপনার চাইলে নরমাল ডিপ করতে পারবেন। হ্যাঁ, এটা আপনার এখানে হলো যে মডেল হলো 5FC GDLDD মডেল। আচ্ছা, এটা বারকোড স্ক্যানার আছে, আপনি চাইলে বারকোড স্ক্যান করে নিতে পারবেন, আপনার মডেল দাম গুগল সার্চ দেখতে পারবেন। একদম এক্স্যাক্টলি। রেট হলো আপনার 96,000 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট, 21% ডিসকাউন্ট পড়বে 76,600 টাকা। 76,600 টাকা পড়বে দাম মাত্র, এবং ঢাকা সিটিতে ফ্রি ডেলিভারি। আবার ডেলিভারি ফ্রি? ডেলিভারি ফ্রি, জি। ওকে, দেখেন দাম কথা বলবো, ওটা ছিল ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ, এটা নন ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, খালি এটাই ডিফারেন্স। আচ্ছা, আর সেম এটা ডুয়াল কন্ট্রোল সিস্টেম, আপনার স্মার্ট কেয়ার কন্ট্রোল সিস্টেম, 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল দেওয়া আছে, সবকিছু সেম। হ্যাঁ, সবকিছু সেম। আচ্ছা, কিন্তু এটা ডিজিটালটা আপনার ভিতরে নাই, বাইরে নাই। আচ্ছা, বাইরে ডিজিটালটা নাই, কিন্তু এটা ভিতরে। আচ্ছা, ইনসাইড। ওকে, এটা ইনসাইড ডিজিটাল ডিসপ্লে, ওটা আউটসাইড ডিজিটাল ডিসপ্লে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে। হ্যাঁ, এটা হলো আপনার ডান পাশটা ডিপ, বাম পাশটা সবই সেম। হ্যাঁ, সবই সেম, খালি এটা ইনসাইড ডিজিটাল ডিসপ্লে, ওটা আউটসাইড ডিজিটাল ডিসপ্লে ছিল। আচ্ছা, এই ইনসাইড আর আউটসাইডের জন্য আপনার ডিফারেন্স হলো মাত্র, ওটা আসলে 96,990 টাকা রেট, 91,990 টাকা রেট। আচ্ছা, তো এটা 91,990 টাকা রেট। এখান থেকে আপনার 21% ডিসকাউন্ট দেওয়া হবে, এটা 72,600 টাকা। 72,600 টাকা মাত্র। হ্যাঁ, ডাবল ডোর সাইড বাই সাইড ফ্রিজ। ওকে, চমৎকার। এটা একটা ফ্রিজ দেখাবো, এটা হলো আপনার বিসিএম ডোর বলা হয়। হ্যাঁ, এটা নন ফোর্সড বিসিএম ডোর, 386 লিটার। ওকে, 386 লিটারের ফ্রিজ। এটা উপরে ডিপ, হ্যাঁ, আর নিচে হলো আপনার নরমাল, নিচে নরমাল। ওকে, দেখেন স্পেস কিন্তু ভিতরে অনেক। হ্যাঁ, স্পেস অনেক, এবং চাইলে চিলের রুম দেওয়া আছে নরমালে। আর নরমালে আপনার প্রত্যেকটা গ্লাস হলো আপনার টেম্পারেচার গ্লাস, যে 150 ডিগ্রি 150 কেজি ওয়েট বহন করতে পারে। হ্যাঁ, এবং আপনার ডিপে আপনার আইস বক্স থাকবে, দরজাতে পকেট থাকবে। আচ্ছা, এটা হলো আপনার সিলভার ডোর ফ্রিজ। আচ্ছা, সিলভার ডোর ফ্রিজ, এটা হলো আপনার 386 লিটার। আচ্ছা, 386 লিটার ইনভার্টার টেকনোলজি। এটা আপনার রেট হলো 59,790 টাকা রেট। 59,790 টাকা রেট। আফটার 21% ডিসকাউন্ট দাম পড়বে এটা 47,200 টাকা। 47,200 টাকা মাত্র দাম পড়বে। ওকে, এরপরে চলে যাবে এই পাশটা। এখানে কিন্তু প্রচুর ফ্রিজের কালেকশন আছে। এখানে এটা নন ফুড ফ্রিজ। আচ্ছা, হ্যাঁ, এটা হলো আপনার 430 লিটার ফ্রিজ। 430 লিটার ফ্রিজ, এটা আবার নন ফোর্স ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, এটা আপনার গ্লাস ডোর। আচ্ছা, এটা আপনার ফুল এক কালার চাইলে দেওয়া যাবে। আর এটা গ্রাফিক ডিজাইন দেওয়া আছে। আচ্ছা, এটা উপরে চাইলেও দেওয়া যাবে। উপরে ডিপ, ওকে, আর নিচে হলো আপনার নরমাল। এটাও বিশাল স্পেস। আচ্ছা, 430 লিটার একটা ফ্রিজ। ওকে, এটা মডেল হলো 4CO GDEL ইনভার্টার মডেল। আচ্ছা, 4CO GDEL ইনভার্টার। আচ্ছা, এটা হলো আপনার 430 লিটার একটা ফ্রিজ, 430 লিটার। এটা এমআরপি হলো 62,490 টাকা রেট। ওকে,
আপনার 21% ডিসকাউন্ট দাম পড়তেছে এটা আপনার 49,300 টাকা। মাত্র 49,300 টাকা। চমৎকার। 300 ওকে ওকে, এরপর দেখাবো এটাও নন ফ্রস্টেড ফ্রিজ, একদম নিউ আপকামিং 2024 সালের মডেল। একদম 2024 সালে মডেলের কোম্পানি তৈরি করছে। আচ্ছা, চমৎকার মডেল হলো 2024 সালের মডেল। এটা হলো আপনার 261 লিটার। আচ্ছা, 261 লিটার ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, 261 ইনভার্টার টেকনোলজি। এটা মডেল 2F1 GDES মডেল, JEAC ইনভার্টার টেকনোলজি মডেল। ওকে, এটা হলো উপরে হলো এই ডিজাইনটা, সেই ডিজাইনটা একদম আপডেট ডিজাইন, চমৎকার একটা ডিজাইন দেয়া। আচ্ছা, এটার উপরে হলো ডিপ। আচ্ছা, উপরে ডিপ। উপরে ডিপ, আর ডিপটা দেখেন একদম চমৎকার ডিজাইন করছে, কত সুন্দর ডিজাইন করা দেখেন। এরো ড্রিন কুলিং সিস্টেম দেওয়া আছে। আচ্ছা, আর নিচে হলো আপনার নরমাল, নিচে নরমাল এখানে কুলিং রুম দেওয়া আছে এবং এখানে টেম্পারেচার কালার দেওয়া আছে। আর দেখছেন যে পকেটটা মনে হয় ডায়মন্ড লাগানো আছে, কিন্তু ডায়মন্ড না, একদম এক্স্যাক্টলি। আর এখানে একটা পকেট দেওয়া আছে, বক্স, সুন্দর একটা বক্স দেয়া আছে, বিভিন্ন আপনার ডুস, তারপরে বিভিন্ন চকলেট রাখতে পারবে এখানে। বক্স সিস্টেম দেওয়া আছে। এর উপরে নরমাল, আর উপরে ডিপের পকেট হবে, আবার নরমাল পকেট হবে। আচ্ছা, এটা হলো আপনার 261 লিটারের একটা ফ্রিজ, 261 লিটার। তো এটা রেট হলো আপনার 43,990 টাকা রেট। 43,990 টাকা রেট। এখানে আপনার সর্বোচ্চ 21% ডিসকাউন্ট পাবেন। 21% ডিসকাউন্ট পারবে 34,700 টাকা করবে। 34,700 টাকা করবে। ওকে, তারপর আমরা দেখাবো আরো দেখাবো আমরা ফোর্স ফ্রিজ দেখাবো। ফ্রিজ। আচ্ছা, তারপর কথা হলো আমরা ওয়ালটনের সবচেয়ে ছোট নন ফোর্স নিয়ে। সবচেয়ে নন ফোর্স হলো আপনার 2A7 একটা মডেল, নন ফোর্স 217 লিটার। আচ্ছা, 217 লিটার 2A7। এটা হলো আপনার উপরে হলো ডিপ, আর নিচে হলো নরমাল, নরমাল। ওকে, এটা রেট হলো আপনার 39,990 টাকা রেট। আপনার ডিসকাউন্ট দিয়ে পরে 1% ডিসকাউন্ট পরে আপনার 31,600 টাকা। 31,600 টাকা ডিসকাউন্ট পারবে। আচ্ছা, চমৎকার। তারপর দেখাবো আমরা ডিজিটাল ডিসপ্লে। ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ। আপনার ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ থাকবে সর্বোচ্চ 20% থাকবে। সর্বোচ্চ 20% ডিসকাউন্ট। ওয়ালটনের ডিজিটাল ডিসপ্লে সর্বোচ্চ 20% ডিসকাউন্ট, আর ডিজিটাল ডিসপ্লে ছাড়া যা আছে সবগুলি 21% ডিসকাউন্ট। 21%। আচ্ছা, চমৎকার। যেহেতু আপনার এটা হলো 380 লিটারের ফ্রিজ, 380 লিটারের ফ্রিজ ওয়ালটনের, এটা 380 লিটারের ইনভার্টার টেকনোলজি একটা ফ্রিজ। আচ্ছা, এটার এই যে ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে ফ্রিজের কথা বলে এখন। ডিজিটাল ডিসপ্লে 380 লিটারের ফ্রিজ। ওকে, এটার উপরে হলো আপনার ডিপ, আর নিচে হলো নরমাল। নিচে নরমাল। আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল। ওকে, এবং ডিপে হবে আপনার টেম্পারেচার গ্লাস হবে, টেম্পারেচার গ্লাস বলা হয় এটাকে। নিজে আপনার 150 কেজি ওয়েট বহন করতে পারে। আচ্ছা, আর ডিপে পকেট হবে, নরমাল পকেট হবে। ডিপে পকেট হবে। ওকে, চমৎকার। এটা হলো আপনার 53,700 টাকা রেট। 53,700 টাকা রেট। 53,700 আপনার 20% ডিসকাউন্ট দাম পড়বে আপনার 42,900 টাকা। 42,900 টাকা। আচ্ছা, এটা ছোট লেখছে, ছোট হলো এটা 348 লিটার। 3D8 GDES DD মডেল। ওকে, ডিজিটাল ডিসপ্লে। এটা ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, এটা হলো ফুল ব্ল্যাকের ফ্রিজ। উপরে ডিপ। ওকে, আর নিচে হলো নরমাল। ওই দুটো একই, খালি এটা আপনার ডিপটা ছোট, নরমাল একই। ডিপ একই না, নরমাল একটু ছোট। আচ্ছা, এটাও আপনার টেম্পারেচার গ্লাস হবে ডিপে। ওকে, আর ডোরে পকেট হবে। আচ্ছা, ডোরেও পকেট হবে। ওকে, চমৎকার। এটার প্রাইসটা কত? এটা হলো আপনার 52,190 টাকা রেট। 52,190 টাকা রেট। আপনার 20% ডিসকাউন্ট দাম পড়তেছে এটা আপনার 41,700 টাকা। 41,700 টাকা, এবং ডেলিভারি ফ্রি পাচ্ছেন। ডেলিভারি ফ্রি ঢাকার মধ্যে, আর ঢাকার বাইরে 1000 টাকা বিনিময়ে ডেলিভারি পাচ্ছেন। তাও দেখাবে 341 লিটার। 341 লিটার একটা ফ্রিজ। এটা ইনভার্টার টেকনোলজি এন্ড ডিজিটাল ডিসপ্লে। আর ফুল একটা ব্যারাক সাইজের ফ্রিজ। আচ্ছা, এটা হলো আপনার ভিতরে কিন্তু অনেক গভীর। ফ্রিজটার ভিতরে অনেক গভীর। আচ্ছা, কিন্তু দেখা যায় একটু চিপা, ভিতরে গভীর। আচ্ছা, এটা উপরে ডিপ আর নিচে নরমাল। ডোরের পকেট হবে। আচ্ছা, আর নরমাল পকেট হবে। ওকে, আচ্ছা, এটার প্রাইস কেমন রাখছেন? এটা আপনার 341 লিটারের ফ্রিজ, 3B0 GDEN DD ডিজিটাল ডিসপ্লে মানে DD। এটা হলো আপনার রেট হলো কোম্পানির রেট 3B0 GDEN 48,490 টাকা। 48,490 টাকা রেট। ওকে, আপনার 20% ডিসকাউন্ট দাম পড়তেছে আপনার এটা 38,800 টাকা। 38,800 টাকা। চমৎকার। তারপর দেখো 50 সাইজের ফ্রিজ, 50 সাইজ। এটা 312 লিটার। 312 লিটার মডেল হলো আপনার 382 GDEN মডেল। 382 GDEN DD 312 লিটার ফ্রিজ। উপরে ডিপ, নিচে নরমাল। নিচে হলো নরমাল। দুইটা সেম। দুইটা সেম, নিচে ডিপ, উপরে নরমাল। আচ্ছা, ওকে।
ওকে, এরপরে এটার প্রাইস? হ্যাঁ, এটা হলো 382 GDEN মডেল। হ্যাঁ, এটা হলো আপনার 47,900 টাকা রেট, 47,990 টাকা রেট। আচ্ছা, আপনার 20% ডিসকাউন্ট পড়তেছে আপনার এটা 38,400 টাকা। আচ্ছা, 38,400 টাকা, চমৎকার। তারপর দেখাবো আপনার ডিজিটাল ডিসপ্লে ছাড়া। হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে ছাড়া এটা 380 লিটার। হ্যাঁ, এই 380 লিটার একটা ফ্রিজ। হ্যাঁ, এটা হলো আপনার ডিজিটাল ডিসপ্লে ছাড়া। আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে ছাড়া 380 লিটারের। হ্যাঁ, এটা আপনার উপরে ডিপ। ওকে, উপরে ডিপ, নিচে হলো নরমাল। নিচে নরমাল, নিচে নরমাল। ওকে, উপরে ডিপ, নিচে নরমাল। ওকে, হ্যাঁ, এটা হলো আপনার 3F5 GDEL মডেল, 3F5 GDEL মডেল এন্ড ইনভার্টার টেকনোলজি। এটা হলো 52,100 টাকা রেট। আচ্ছা, 52,100 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দিয়ে পড়বে এটা 41,100 টাকা। 41,100 টাকা পড়বে। তারপর এটা হলো GDEL, GDXX মডেল। আচ্ছা, সেম সাইজ, GDXX মডেল। এটা উপরে ডিপ, আচ্ছা, আর নিচে হলো নরমাল। ওকে, নিচে হলো নরমাল, উপরে ডিপ। আচ্ছা, সবই সেম। ওকে, রেট হলো আপনার 51,390 টাকা রেট, 51,390 টাকা রেট। হ্যাঁ, আপনার 21% ডিসকাউন্ট দিয়ে পড়বে, আপনার দাম পড়বে 40,600 টাকা। 40,600 টাকা। তারপর দেখাবো এটা দেখছিলাম আপনার ডিজিটাল ডিসপ্লে, নন ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, নন ডিজিটাল ডিসপ্লে এটা 348 লিটার। 348 লিটার এন্ড ইনভার্টার টেকনোলজি। ওকে, আর প্রত্যেকটা গ্রাফিক ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল থাকবে। হ্যাঁ, দেখেন প্রত্যেকটা গ্রাফিক্স যে ডিজাইনগুলো অ্যাভেলেবল থাকবে, চাইলে দেওয়া যাবে। আচ্ছা, এর উপরে ডিপ আর নিচে নরমাল। এটাও আবার টেম্পারেচার গ্লাস হবে ডিপে, আর নরমাল হবে নরমালের মতোই। আর আবার দরজাও পকেট হবে, দরজা পকেট হবে। আচ্ছা, চমৎকার। ওকে, 348 লিটার। হ্যাঁ, এটার মডেল হলো আপনার মডেল হলো 3D8 GDXX ইনভার্টার মডেল। রেট হলো আপনার 49,490 টাকা রেট। হ্যাঁ, আপনার ডিসকাউন্ট দিয়ে পড়বে 39,490 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দিয়ে 39,100 টাকা। 39,100 টাকা, 100 টাকা। তারপর দেখাবো এটা 3D8 GDEL মডেল, 3D8 GDEL। লিটার হলো 348 লিটার, 348 ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, এটা গ্রাফিক ডিজাইন দেখেন, একদম প্রিমিয়াম একটা কালার, এক কালার, চমৎকার একটা কালার, গ্রাফিক ডিজাইন ছাড়া আর কি, পুরো এক কালার। এটা আপনার উপরে ডিপ আর নিচে হলো নরমাল। আচ্ছা, উপরে টেম্পারেচার গ্লাস হবে, ওকে, আর নিচে হবে নরমাল। এই আপনার নরমালটাই, আর দরজা পকেট হবে, দরজায় পকেট হবে। দরজা পকেট হবে। ওকে, দেখেন, চমৎকার। আচ্ছা, এটার প্রাইসটা কেমন? 3D8 GDEL মডেল, 3D8 GDEL মডেল। হ্যাঁ, 348 লিটার। এর দাম হলো আপনার 50,490 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 39,900 টাকা। 39,900 টাকা, 900 টাকা মাত্র। তারপর দেখাবো 3B0 GDEL মডেল, 3B0 GDEL মডেল। ওকে, 341 লিটার। এটা ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, হ্যাঁ, উপরে ডিপ, হ্যাঁ, আর নিচে হলো নরমাল। নিচে নরমাল, উপরে ডিপ। হ্যাঁ, দরজা পকেট হবে। আচ্ছা, দরজা পকেট হবে, সুন্দর পকেট সিস্টেম। হ্যাঁ, এটা 3B0 GDEL মডেল, 341 লিটার। হ্যাঁ, 3B0 GDEL মডেল। রেট হলো কোম্পানি 48,290 টাকা রেট, 48,290 টাকা রেট। হ্যাঁ, আপনার 21% ডিসকাউন্ট দাম বলছে এটা 38,200 টাকা। 38,200 টাকা, চমৎকার। তারপরে একটা 50-50 সাইজ ফ্রিজ, 50-50 অর্ধেক ডিপ অর্ধেক নরমাল। আচ্ছা, অর্ধেক 307 লিটার, 307 লিটার। মডেল হলো 3X7 GDEL মডেল। আচ্ছা, 50-50। হ্যাঁ, 50-50 উপরে ডিপ, নিচে নরমাল। এটা আপনার টেম্পারেচার গ্লাস হবে ডিপে। আচ্ছা, 50-50 সাইজের। ওকে, মডেল হলো 3X7 GDEL, 307 লিটার। 307 লিটার, 307 লিটার। এটার কোম্পানি রেট হলো 3X7 GDEL কোম্পানি রেট হলো আপনার 45,790 টাকা রেট, 45,790 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট বলছে এটা 36,200 টাকা। 36,200 টাকা। হ্যাঁ, চমৎকার। তারপর দেখাবো ওখানে ডয়ার ফ্রিজ আছে, ডয়ার ফ্রিজ দেখা দিই। হ্যাঁ, ডয়ার ফ্রিজটা যা ডয়ার ফ্রিজ চায়, এই ডয়ার সিস্টেম, এটা সবচেয়ে বড় সিস্টেম ডয়ার। যারা হচ্ছে ডয়ার ফ্রিজ চান, যে পুরোটা ড্রয়ার থাকবে ডিপে। হ্যাঁ, পুরো ডয়ার একদম, দেখেন এক্স্যাক্টলি, চমৎকার। এটা উপরে হলো নরমাল, একদম, নিচে হলো ডিপ। আচ্ছা, এটা মডেল হলো আপনার 3E8 GDEN মডেল। আচ্ছা, এই চ্যাপ্টার হলো GDEN মডেল। হ্যাঁ, 358 লিটার। আচ্ছা, 358 লিটার মডেল, 3D8 GDEN মডেল। এটা রেট হলো আপনার 51,290 টাকা রেট, 51,290 টাকা রেট। হ্যাঁ, আপনার 21% ডিসকাউন্ট দাম পড়বে এটার 45,500 টাকা। 45,500 টাকা মাত্র। হ্যাঁ, ওকে, তারপর দেখাবো। হ্যাঁ, দেখেন, এটা 3C3 এটা মডেল, 3C3 এটা ডয়ার। আচ্ছা, এই জন্য ডয়ার সিস্টেম দেখাইছি। আচ্ছা, এটা ডয়ার সিস্টেম, যদি কেউ ডয়ার চায় এটাও ডয়ার সিস্টেম দেওয়া আছে। এটাও কিন্তু ফুল ডয়ার। হ্যাঁ, ফুল ডয়ার। নিচে ডিপ, উপর নরমাল। আচ্ছা, নিচে ডিপ, উপর নরমাল। এটা আবার 3টা বড় বড় ডয়ার হবে। ওকে, এটা ডাইস্টের আছে। এটা 3C3 GDEL মডেল। ওকে, এটা লিটার হলো 309 লিটার, 309 লিটার। আচ্ছা,
300 লাইটের দাম হলো 46,790 টাকা রেট, 46,790 টাকা রেট। আচ্ছা, আফটার 21% ডিসকাউন্ট দাম পড়বে এটা 36,900 টাকা, মাত্র 36,900 টাকা দাম পড়বে। আরো দুইটা ডয়ার সিস্টেম আর ফ্রি আছে, ওই দেখা যায় একবার ডয়ার সিস্টেম দেখা শেষ করে দিই। ওকে, ড্রয়ার সিস্টেমটা একবারে শেষ করে দেবে, দেখিয়ে দেখেন। হ্যাঁ, এখানে আরো ডয়ার সিস্টেম আছে, এটা ডয়ার। ওকে, হ্যাঁ, এটা আপনার মনে হলো 2B6 GDL মডেল, 2B6 GDL। এটা উপরে হলো আপনার নরমাল, নিচে হলো ডিপ। নিচে ডিপ, এখানে 4টা ডিপ আছে, ডয়ার আছে। হ্যাঁ হ্যাঁ, এর ডয়ার বের করে দেখাই। ওকে, এই যে বিশাল ডয়ার, অনেক বড়। যদি কেউ যদি চায় ডয়ারটা খুলে এভাবে ইউজ করতে পারবে, এইভাবে ইউজ করতে পারবে। ওকে, দেখ অন্য কিছু মতো দেখ, ওকে, ইউজ করতে পারবেন। ডয়ার খুলে একদম পুরো ডিপ হয়ে যাবে, বড় ডিপ। আচ্ছা, চমৎকার। 2B6 GDL মডেল, এটা হলো আপনার 252 লিটার। হ্যাঁ হ্যাঁ, দাম হলো 40,690 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দাম পড়বে এটা 32,100। 32,100। ও ওয়াও। তারপর দেখাবো এটা হলো 2A8 একটা মডেল। আচ্ছা, 2A8 GDL, 2A8 218 লিটার। ওকে, 218 লিটার। উপরে নরমাল, নিচে হলো ডিপ। আচ্ছা, নিচে হলো ডিপ, 218 লিটার। রেট হলো আপনার 39,790 টাকা রেট। ওকে, 39,790 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দাম পড়ছে সেটা 31,400 টাকা। 31,400 টাকা। চমৎকার। এখন দেখালাম আপনার ডয়ার ফ্রিজ, এখন দেখাবো আপনার ডয়ার ছাড়া যেগুলো আছে। আচ্ছা, এখন কিন্তু ড্রয়ার ছাড়া যেগুলো আছে ছোট সাইজের, হ্যাঁ, ছোট আর মিডিয়াম। এটা হলো আপনার 2:2 একটা মডেল, 2:2 ভিতরে দুইটা মডেল আছে। হ্যাঁ, 2:2 282 লিটার। আচ্ছা, এটা 2:2 GDEN মডেল, 2:2 GDEN 282 লিটার। ওকে, এগুলো উপরে ডিপ, হ্যাঁ, আর নিচে হলো নরমাল। নিচে নরমাল, উপরে ডিপ আর নিচে নরমাল। ওকে, ডিপও পকেট হবে, নরমাল পকেট হবে। আচ্ছা, ওকে। এটা রেট হলো আপনার 42,190 টাকা রেট, 42,190 টাকা রেট। ওকে, আর এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 21% ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 33,300 টাকা। 33,300 টাকা ডিসকাউন্ট। এটা GDEN মডেল, এটা GDXX মডেল। GDXX, হ্যাঁ, এটা গ্রাফিক ডিজাইনের ভিতরে, এটা 282 লিটার। আচ্ছা, 2:2 GDXX মডেল, উপরে ডিপ আর নিচে হলো নরমাল। নিচে নরমাল। আচ্ছা, ওকে। 2:2 GDXX মডেল, এটা রেট হলো আপনার কোম্পানি এমআরপি রেট হলো 2:2 GDXX মডেল 41,690 টাকা রেট, 41,690 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দাম পড়ছে এটা আপনার 32,900 টাকা। আচ্ছা, 32,900 টাকা। 900 টাকা। এবং যারা ডিপ ফ্রিজ নিবে, হ্যাঁ, ডিপো 21% ডিসকাউন্ট থাকবে। ডিপো 21% ডিসকাউন্ট 21% ডিসকাউন্ট থাকবে। ডিপ ফ্রিজেও কিন্তু 21% ডিসকাউন্ট থাকবে। ওকে, এখন দেখো ছোট ফ্রিজ নিয়ে কথা বলবো। ছোট ফ্রিজ, আচ্ছা, এটা 250 লিটার। হ্যাঁ, 250 লিটার। এটা হলো 2E0 টা মডেল, 2E0 GDEL। ওকে, 250 লিটার। গ্রাফিক্সটা হলো দেখছেন, গ্রাফিক্স হলো একদম প্রিমিয়াম কালার, একদম প্রিমিয়াম, সিলভার কালারের ভিতরে প্রিমিয়াম। ওকে, 250 লিটার 2E0 GDL। এটা ডোরে আপনার থাকবে একটু আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে। ওকে, উপরে ডিপ, নিচে হলো নরমাল। আচ্ছা, চমৎকার। দেখেন, ও ওয়াও। আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে 2E0 GDL। এটা হলো 250 লিটার। ওকে, রেট হলো 41,090 টাকা রেট। ওকে, এটা আপনি 21% ডিসকাউন্ট দেবো, দাম পড়বে 32,400 টাকা। 32,400 টাকা মাত্র। হ্যাঁ, মাত্র। আচ্ছা, তারপর দেখো আপনার এটা হলো আপনার 2B3 GDS এই সেটা মডেল, একটা মডেল 223 লিটার। আচ্ছা, 223 লিটার। এই মডেল হলো আপনার একদম মুড়ির মতো ইউজ চলে আমাদের একদম। এটার উপরে লাইট হবে, আচ্ছা, নিচেও লাইট হবে, নিচেও লাইট হবে, দুই পাশে লাইট। এটাও আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে। আচ্ছা, ওকে, আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে। ওকে, এটা 283 লিটার একটা মডেল। ওকে, হ্যাঁ, 50-50 এটা 2B3 GDL 283 লিটার, 2B3 GDEL 223 লিটার। এটা আপনার রেট হলো 38,590 টাকা রেট, 38,590 টাকা রেট। ওকে, আপনার 21% ডিসকাউন্ট দাম পড়বে এটা 30,500 টাকা করবে, 30,500। আচ্ছা, তারপর দেখো এটা 283 লিটার 23 GDXX মডেল, 23 GDXX মডেল 223 লিটার। এটা 50-50। ওকে, এটা আপনার GDXX, উপরে ডিপ আর নিচে হলো নরমাল, নিচে নরমাল, দুই পাশে লাইট হবে, 50 দুই পাশে লাইট হবে। আচ্ছা, চমৎকার। ওকে, 50-50। হ্যাঁ, 223 লিটার একটা মডেল। এটা আপনার রেট হলো 2B3 GDXX, দাম হলো 37,690 টাকা রেট। আচ্ছা, 37,690 টাকা রেট। ওকে, আপনার 21% ডিসকাউন্ট দাম পড়তেছে 37,800 টাকা, 39,800 টাকা, 39,800 টাকা মাত্র। তারপর দেখো আপনার 2B0 220 লিটার। আচ্ছা, 2B0 220 লিটার মডেল। এটা হলো উপরে ডিপ আর নিচে হলো নরমাল। এটা নরমালটা বড়, ডিপটা একটু ছোট। ওকে, নরমালটা বড়, ডিপটা ছোট, 220 লিটারের। আচ্ছা, 2B0 GDL মডেল। হ্যাঁ, 2B0 GDL মডেল। এটা রেট হলো আপনার GDEL, রেট হলো আপনার 37,990 টাকা রেট। আচ্ছা, 37,990 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দাম পড়বে এটা 30,000 টাকা, বরাবর 30,000 টাকা। আচ্ছা, তারপর 2A3 GDXX মডেল, 2A3 GDXX মডেল। আচ্ছা, 2A3 GDXX মডেল 223 লিটার, 223 50-50। ওকে,
এর উপরে ডিপ আর নিচে হলো নরমাল। আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল। 23 এক্সএস মডেল, রেট হলো 34,290 টাকা রেট, 34,290 টাকা রেট। ওকে, এটা আপনার 21% ডিসকাউন্ট দিলে দাম আসে 27,100 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটাও সেম 27,100 টাকা রেট। আচ্ছা, এটা হলো 23 জিডি ইএস মডেল। আচ্ছা, এই মডেলের জন্য একটু ডিফারেন্স। ওকে, 50-50 অর্ধেক ডিপ অর্ধেক নরমাল। নরমাল, ডিপ নরমাল সমান সমান। ওকে, 23 আপনার জিডি ইএস মডেল। হ্যাঁ হ্যাঁ, 23 ইএস মডেল, এর রেট হলো আপনার 35,990 টাকা রেট, 35,990 টাকা রেট। ওকে, আপনার 21% ডিসকাউন্ট পড়বে এটা 38,400 টাকা। 38,400 টাকা, চমৎকার। তারপর দেখো এটা 1F3, এটা 1F3 176 লিটার মডেল, 1F3 176 টাকা, 76 লিটার মডেল। হ্যাঁ হ্যাঁ, এটা উপরে হলো ডিপ, উপরে ডিপ, নিচে নরমাল। নরমাল। আচ্ছা, চমৎকার। 176 লিটার, এর রেট হলো আপনার 32,590 টাকা রেট, 32,590 টাকা রেট। আপনার 21% ডিসকাউন্ট দাম পড়বে এটা 25,700 টাকা। 25,700 টাকা। হ্যাঁ, ওকে, তারপরে এখানে একটা মডেল আছে সেম, ওটাও 1F3 মডেল, 176 লিটার, সেম দাম। তারপরে দেখো এটা 1D4 এই দুইটা 1D4 157 লিটার, 157 লিটার ফ্রিজ, দুইটাই গ্রাফিক ডিজাইন, দুই ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, এটা ডিপটা দেখান, ডিপটা হলো আপনার উপরে ডিপ, হ্যাঁ, নিচে হলো নরমাল, নিচে নরমাল, ছোট ভিতরে। হ্যাঁ, উপরে ডিপ নিচে নরমাল, একদম ছোট ফ্যামিলি। 157 লিটার, 157 লিটার। এটা রেট হলো আপনার 29,190 টাকা রেট। আচ্ছা, আপনার 21% ডিসকাউন্ট দাম পড়বে 23,000 টাকা। 23,000 টাকা দাম। তারপর দেখো 1B6 GDL মডেল, একদম উপরে ডিপ আর নিচে হলো নরমাল। দেখেন, একদম ছোট্ট একটা ফ্রিজ, ছোট একটা ফ্রিজ। এর দাম হলো আপনার 27,100 টাকা রেট। আচ্ছা, আর 21% ডিসকাউন্ট দাম পড়বে 21,400 টাকা। 21,400 টাকা মাত্র। হ্যাঁ, অনেকে আপনার যে বিসিএম ডোর বলা হয়, ওকে, মানে গ্লাস ডোর না, যদি যারা চায়। হ্যাঁ, এটা বিসিএম ডোরের ভিতরে, এটা মডেল হলো 3D8। আচ্ছা, 3D8 মডেল, 3D8 NX ইনভার্টার মডেল। হ্যাঁ, ওকে, বিসিএম ডোর যারা চায়, কালার দেখেন একদম সবুজ, মনে হয় একদম সবুজ, একদম স্মুথ, গ্রাফিক্স স্মুথ একটা কালার। হ্যাঁ, আই সুদিং কালার। হ্যাঁ, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি কালার, চমৎকার। হ্যাঁ, এটা 348 লিটার, 348 ইনভার্টার টেকনোলজি। ওকে, উপরে ডিপ, এই টেম্পারেচার কালার হবে, আর নিচে হলো নরমাল, নিচে নরমাল। হ্যাঁ, যারা বিসিএম ডোর চায় তাদের জন্য। এটা আমাদের যে 500 শোরুম ছিল, এই জন্য দেখাইলাম আর কি, 500 শোরুম ছিল, ওই শোরুমে ছিল না এই মডেলটা। আচ্ছা, হ্যাঁ, এটা হলো আপনার 3D8 NX ইনভার্টার মডেল। ওকে, আপনার ওয়ালটনের, এটা রেট হলো 48,490 টাকা রেট, 48,490 টাকা রেট। আচ্ছা, আপনার 21% ডিসকাউন্ট আসবে এটা 38,300 টাকা। 38,300 টাকা। এবং যারা একদম ছোট ফ্রিজ চায়, হ্যাঁ হ্যাঁ, এটা একদম ছোট ফ্রিজ, মিনি ফ্রিজ। আচ্ছা, মিনি ফ্রিজ যারা চায়, এটা 93 লিটার। আচ্ছা, 93 লিটার। এটা আপনার পুরো নরমাল, শুধু এই পকেটটুকু ডিপ দেখা যাচ্ছে। আচ্ছা, শুধু এটা হলো ডিপ। এটা আপনার যারা ছোট ফ্যামিলি বাসা বা সিঙ্গেল ব্যাচেলার বা যারা ফার্মেসি ওষুধ সব, যা অনেকে যারা বেডরুমে রাখতে চায়, এই বিভিন্ন আইস বা বিভিন্ন ড্রিঙ্কস রাখবে, তাদের জন্য এটা। আচ্ছা, এটা হলো ডিপ, চমৎকার। এটা হলো ডিপ আর পুরো নরমাল। আচ্ছা, পুরো নরমাল। ওকে, হ্যাঁ, এটা রেট হলো আপনার, এটা হলো 93 লিটারের ফ্রিজ, 93 লিটার। আচ্ছা, 93 লিটার একটা ফ্রিজ, 93 লিটার অল্টারনেটিভ ফ্রিজ। ওকে, রেট হলো আপনার 17,490 টাকা রেট, 17,490 টাকা রেট। ওকে, আপনার 21% ডিসকাউন্ট দাম পড়তেছে 13,800 টাকা। 13,800 টাকা একটা ফ্রিজ পাচ্ছেন মাত্র, 13,800 টাকা। হ্যাঁ, চমৎকার। এবং যদি কেউ টিভি নেয়, টিভিতে থাকবে আমাদের সর্বোচ্চ 20% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট থাকবে। ওকে, এখন আমরা কথা বলবো ওয়াশিং মেশিন নিয়ে, ডিসকাউন্ট থাকবে। ওকে, এখন ওকে, তো চলে আসছে ওয়াশিং মেশিন। হ্যাঁ, এখন কথা বলবো ওয়াশিং মেশিন নিয়ে। আসলে আমাদের রাস্তা শোরুম তো, এই জন্য ধুলাবালি বসে আমরা প্রত্যেকটা ফ্রিজে পলে দিয়ে রাখি। আচ্ছা, হ্যাঁ, এদের প্রত্যেকটা ইনটেক ওয়াশিং মেশিন, একদম ইনটেক। হ্যাঁ, ওকে, প্রত্যেকটা আমাদের ওয়াশিং মেশিন থাকবে। এবার হাইড্রোলিক দরজা, আমি যাকে জাস্ট দেখাচ্ছি, পরে আমি সাইজ বাই সাইজ বলবো। হ্যাঁ, আমাদের কাছে আপনার ওয়াশিং মেশিন ওয়ালটনের, আচ্ছা, সমস্ত ওয়াশিং মেশিন পাবেন, ছোট বড় যে কোন সাইজ পাবেন, যে সাইজ চান। এখানে দেখেন যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। দেখান, ওকে, হলো 6-7টা আছে অলরেডি ডিসপ্লেতে। এবং এর বাইরে যদি কেউ ওয়াশিং মেশিন চায়, আমি দিতে পারবো। ওকে, মানে এই ডিসপ্লে করা এর বাইরেও কিন্তু আছে। আপনারা চাইলে আমাদের ওয়ালটন www.waltonmiri.com ওখানে সার্চ দিবেন, সার্চ দিয়ে ওখানে ওয়াশিং মেশিন চয়েস করবেন, যেটাতে আমরা ওরে দেব সর্বোচ্চ 15% ডিসকাউন্ট পাবেন। সর্বোচ্চ 15% ডিসকাউন্ট, ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ফ্রি এবং ফিটিংও ফ্রি সারা বাংলাদেশ। ওকে, সারা বাংলাদেশ ফিটিং করে দেবে ফ্রিতে একদম। আমাদের কাছে আপনার ফ্রন্ট লোডিং, ফ্রন্ট লোডিং পাবেন,
টপ লোডিং পাবেন, ওকে হ্যাঁ ফুল অটো পাবেন, ওকে সেমি অটো পাবেন, এটা সেমি অটো বলা হয়, হ্যাঁ হ্যাঁ সেমি অটো পাবেন। আপনি আচ্ছা। যেটা চান ওটা দেওয়া যাবে, যেটা চান সেটাই দেওয়া যাবে। ওয়াশিং মেশিন থাকবে 15% ডিসকাউন্ট, 15% ডিসকাউন্টে ওয়াশিং মেশিন নিতে পারবেন এখান থেকে। তার আমরা প্রথমে বলবো ফ্রন্ট লোডিং। আচ্ছা এটা ফ্রন্ট লোডিং ফুল অটো, আচ্ছা ফ্রন্ট লোডিং ফুল অটো, ফুল অটো। এখানে আপনি পাউডার দিবেন, আচ্ছা পাউডার দেওয়ার পরে এখানে ফুল কাজ করবে। আচ্ছা এটা ফুল অটো মানে এটা আপনার শুকাবে, আপনার এটা আপনার ওয়াশও করবে এন্ড শুকাবেও, ড্রাইও করে দিবে, ড্রাই করে দিবে। চমৎকার। মিনিমাম 80% ড্রাই করবে, মিনিমাম 80% করে। এটা ইনভার্টার টেকনোলজি লেখা আছে, ইনভার্টার টেকনোলজি, 12 ইয়ার্স মোটর ওয়ারেন্টি। ওকে 12 বছরের মোটরের ওয়ারেন্টি আছে। হ্যাঁ এটা 12 বছর, এটা 5 বছর লেখা আছে প্রত্যেকটা, এটা হলো 5 বছর। হ্যাঁ প্রত্যেকটা মেশিনের ভিতরে লেখা আছে কত বছর ওয়ারেন্টি। হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। এটা হলো ওয়ালটনের। হ্যাঁ আপনার এটা মডেল হলো আপনার AFT 80W, 80W মানে 8 কেজি। আচ্ছা 8 কেজি বুঝাইছে। হ্যাঁ হ্যাঁ এটার 8 কেজি একটা ফুল অটো ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। আচ্ছা এটা রেট হলো 58,900 টাকা রেট। 58,900 টাকা, 58,900 টাকা রেট। ওকে সর্বোচ্চ 15% ডিসকাউন্ট পাবেন, 15% ডিসকাউন্ট 58,900 টাকা রেট। 15% ডিসকাউন্ট আপনার দাম পড়বে এটা বরাবর 50,000 টাকা, বরাবর 50,000 টাকা। 50,000 টাকা আপনি একটা ফ্রন্ট লোডিং 8 কেজি ওয়াশিং মেশিন পাবেন, ইনভার্টার টেকনোলজি, 12 বছরের ওয়ারেন্টি আছে মোটরের, 12 বছরের মোটরের ওয়ারেন্টি। চমৎকার। তারপরে আমাদের কাছে সর্বোচ্চ আছে আপনার এখানে 8 কেজি আর 7 কেজি, হ্যাঁ 12.5 কেজি আছে, 15 কেজি আছে, 7 কেজি আছে, 9 কেজি আছে। ওকে হ্যাঁ তো আমরা এখানে একটা আছে 9 কেজি, এটা শুরু করি। আচ্ছা ওকে আমরা 12.5 কেজি পাবেন, 15 কেজি পাবেন, ডিসপ্লেতে নাই। আচ্ছা অর্ডার করলে দেওয়া যাবে, ওকে অর্ডার করলে দেওয়া যাবে, ওয়েবসাইট থেকে কিন্তু দেখে অর্ডার করতে হ্যাঁ অর্ডার করতে পারবেন। ওকে দেখেন চমৎকার। ওকে ওর সাথে আপনি দেখে অর্ডার করতে পারবেন। হ্যাঁ এটা আপনার হাইড্রোলিক দরজা, এটা হলো আপনার 9 কেজি। আচ্ছা এই যে হাইড্রোলিক দরজা বলতে আপনার ছেড়ে দিলে, হ্যাঁ ছেড়ে দিলে নিজে নিজে চলে যাবে, নিজে নামবে। ওকে হ্যাঁ চমৎকার। আপনার প্রত্যেকটা ওয়াশিং মেশিনে আপনার এই পাউডার ট্রে থাকবে, আচ্ছা প্রত্যেকটা ওয়াশিং মেশিনে। আর প্রত্যেকটা ওয়াশিং মেশিন এখানে দেখান এরকম ম্যাটেরিয়াল থাকবে, পাইপ ফিটিং যা যা লাগে ম্যাটেরিয়াল থাকবে। ওকে সব ম্যাটেরিয়ালস দেয়া থাকবে, প্রত্যেকটা ওয়াশিং মেশিনে এরকম ওয়ারেন্টি কার্ড থাকবে, ওয়ারেন্টি কার্ড থাকবে, বডি তো লেখা আছে 5 বছর ওয়ারেন্টি। আচ্ছা এবং ওয়ারেন্টি কার্ডের ভিতর লেখা থাকবে, হ্যাঁ কার্ড আমরা দিয়ে দেব। ওকে কার্ডের ভিতর লেখা থাকবে আচ্ছা মেইন মোটরস 5 বছর, স্টার্টার 1 বছর, পিকোশপ 1 বছর। আচ্ছা ওকে প্রত্যেকটা ফ্রিজ আপনি ওয়ারেন্টি পাবেন। ওকে প্রত্যেকটা ফ্রিজে সর্বোচ্চ 15% ডিসকাউন্ট পাবেন, 15% ডিসকাউন্ট। হ্যাঁ তো এটা রেট হলো আপনার মডেল হলো ATB 90, হ্যাঁ রেট হলো 37,490 টাকা রেট। ওকে 37,490 টাকা রেট। আচ্ছা 15% ডিসকাউন্ট দাম পড়বে আপনার এটা 31,800 টাকা, 31,800 টাকা। চমৎকার। হ্যাঁ এটা হলো আপনার 8 কেজি একটা ওয়াশিং মেশিন, এটা আপনার 5 বছর কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে মোটরের। আচ্ছা এটাও ফুল অটো। ওকে মডেলের ATG 90, আচ্ছা কোম্পানি হলো 33,790 টাকা রেট, 33,750 টাকা রেট, 33,750 টাকা রেট। এটাও 15% ডিসকাউন্ট থাকবে, 15% ডিসকাউন্ট 28,600 টাকা। আচ্ছা 28,600 টাকা। তারপর দিকে আসেন এটা দেখাই, ওকে চমৎকার। এটা দিয়ে তারপরে এটা আপনার হলো, এটা আপনার 8 কেজি ATB 80, ওকে ATB 80 ফুল অটো ওয়াশিং মেশিন। ওকে রেট হলো আপনার 35,590 টাকা রেট। এটা টপ লোডিং ওয়াশিং মেশিন ফুল অটো, ওকে 35,550 টাকা রেট। আপনার 15% ডিসকাউন্ট দাম পড়ছে এটা আপনার 30,200 টাকা, 30,200 টাকা। হ্যাঁ এটা হলো আপনার ATG 70 মেশিন, ওকে ATG 70, এটা মডেল হলো, এটা মডেল হলো ATG 70, এইখানে লেখা আছে ওকে ATG 70 7 কেজি টপ লোডিং একটা ওয়াশিং মেশিন। ওকে হ্যাঁ এটা রেট হলো আপনার 30,750 টাকা রেট, 30,750 টাকা রেট। ওকে আফটার ডিসকাউন্টের দাম পড়ছে সেটা 26,000 টাকা, 26,000 টাকা। হ্যাঁ ওকে তারপর দেখাবো এটা হলো ছোট ভিতরে একটা, হ্যাঁ 7 কেজি টপ লোডিং 7 কেজি, এটা ফুল অটো। আচ্ছা হ্যাঁ 7 কেজি, এটা মডেল TTM 70 7 কেজি একটা ওয়াশিং মেশিন। ওকে রেট হলো কমন হলো 25,950 টাকা রেট, 25,950 টাকা রেট, 25,950 টাকা রেট। ওকে আফটার 15% ডিসকাউন্ট দাম পড়ছে সেটা আপনার 22,000 টাকা, বরাবর 22,000 টাকা দাম পড়বে, 22,000 টাকা, 22,000 টাকা দাম পড়বে। আচ্ছা 7 কেজি একটা ফুল অটো ওয়াশিং মেশিন। ওকে তারপর অনেকে আপনার চাই যে আপনার সেমি অটো, হ্যাঁ এটা হলো সেমি অটো। এক্স্যাক্টলি সেমি অটো বলতে এক পাশ ওয়াশ করবে আর এক পাশ ডাই করবে। আচ্ছা হ্যাঁ ওকে সেমি সেমি অটো, হ্যাঁ সেমি অটো এক পাশ ওয়াশ করবে এক পাশ ডাই করবে। আচ্ছা হ্যাঁ এটা হলো এই যে এই পাশটা হলো আপনার ওয়াশ করবে, ওয়াশ করবে। হ্যাঁ চমৎকার। সেমি অটো বলা হয়। আর এই পাশটা এটা হচ্ছে ড্রাই করবে, হ্যাঁ ডাই করবে। ও ওয়াও এটা আপনার ডাই করবে, চমৎকার। হ্যাঁ ওকে এবং যা দেখাইছিলাম সব ছিল অটো, আর এটা হলো ম্যানুয়াল। আচ্ছা
এখানে ম্যানুয়ালে কাজ করবে, হ্যাঁ ম্যানুয়ালে কাজ করবে। আচ্ছা, ম্যানুয়াল কাজ করবে। এটা হলো আপনারটা 10 কেজি সাইজের ওয়াশিং মেশিন। 10 কেজি, হ্যাঁ 10 কেজি সাইজের। এর মডেল হলো আপনার TWP 100S এর মডেল। ওকে, রেট হলো আপনার 16,490 টাকা রেট, 16,490 টাকা রেট। ওকে, আপনার 15% ডিসকাউন্ট দাম পড়ছে সেটা আপনার 14,000 টাকা। 14,000 টাকা। হ্যাঁ, এর ছোট ওয়াশিং মেশিন আমার কাছে আছে। আচ্ছা, হ্যাঁ ডিসপ্লেতে নাই, কেউ চাইলে আমি ছোট দেওয়া যাবে, এর চেয়ে বড় দেওয়া যাবে। তবে সবগুলো মেশিন আপনার 15% ডিসকাউন্ট থাকবে। সব ওয়াশিং মেশিনে 15% ডিসকাউন্ট থাকবে এবং ঢাকা সিটিতে ফ্রি ডেলিভারি থাকবে। আর ঢাকার বাইরে 500 টাকা লাগবে ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নিতে পারবেন, সেক্ষেত্রে সারা বাংলাদেশে ফিটিং ফ্রি। সারা বাংলাদেশ ফিটিংও কিন্তু ফ্রি থাকছে। ওকে, আজকে কোথা থেকে এসব ডিসকাউন্ট প্রোডাক্টগুলো দেখাচ্ছি? অবশ্যই হলো আমি বলেছি আবার, হ্যাঁ এটা হলো আপন ইলেকট্রনিক্স, ঢাকার পান কেন্দ্র বলা হয়। একদম। আপনার গোলাপ বাগমার সবাই চিনে। ওকে, আপনি বলতে পারবেন বা কিভাবে গোলাপ বাগমার সবাই চিনে? কিভাবে? লাস্ট যে বিএনপি সমাবেশ হয়েছে, সবাই আতঙ্কে ছিল কোথায় সমাবেশ হবে, কোথায় সমাবেশ হবে, গোলাপ বাগ পাড়া সমাবেশ। আচ্ছা আচ্ছা, 10 ডিসেম্বর। গত বছর 10 ডিসেম্বর 2023 সাল 10 ডিসেম্বর গোলাপ বাগ মানে সমাবেশ হয়। গোলাপ বাগ মানে ঠিক পিছনে দলপুর কমিটির দলপুর কমিটির সাথে আমাদের শোরুম আছে আপন ইলেকট্রনিক্স। এই পাশে কঙ্কাগিরি, এই পাশে ওয়ালটন মার্সেল। ওকে, হ্যাঁ আপনার কথা বলছিলাম ওয়ালটন নিয়ে, তো ওয়ালটনের সমস্ত প্রোডাক্ট পাবেন বিশাল ডিসকাউন্টে আমাদের এখানে নিতে পারবেন, পাইকারি এবং খুচরা। ওকে, আর যারা আপনার অর্ডার করবেন অবশ্যই আমাদের শোরুমে আসার চেষ্টা করবেন। আর না আসলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো ভাইবারে নক করবেন এবং ভিডিও কল দেখে প্রোডাক্ট কিনবেন। ওকে, তাছাড়া প্রোডাক্ট কিনবেন না, অনুরোধ রইল। অবশ্যই বাংলাদেশের যে কোনো অনলাইন প্রোডাক্টে যারা মানে অনলাইন প্রোডাক্ট বলতে যারা ইলেকট্রনিক্স প্রোডাক্ট, ইলেকট্রনিক্স আইটেম, যেহেতু একটা বড় আইটেম, বড় একটা প্রোডাক্ট, হ্যাঁ দামও আছে মোটামুটি। তো এই প্রোডাক্টগুলো আপনার যদি পারেন এসে কিনবেন, আর নয়তো ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, দেখে তারপর অর্ডার করবেন। কারণ অনেক প্রতারক ভরে গেছে অনলাইনে, অনেক প্রতারক অনলাইনে ভরে গেছে। তারা কাস্টমারকে মনে করেন এই ফ্রি 7,000 টাকা বিক্রি করে, একদম 7,000 8,000 বিক্রি করে, কাস্টমার টাকা নিয়ে শেষ দাও। তো এরকম প্রতারণা আপনারা ভুগবেন না। অবশ্যই শোরুমে আসার চেষ্টা করবেন, না আসলে আমাদের ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কল প্রোডাক্ট দেখাবো, তারপর অর্ডার করবেন। আর ঢাকা সিটিতে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, কোনো অ্যাডভান্স লাগবে ঢাকা সিটির জন্য। আর ঢাকার বাইরে শুধু অনলি ফর কুরিয়ার চার্জটা, আমরা অ্যাডভান্স নিব, নেওয়ার পর আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিব। কুরিয়ার থেকে আপনি প্রোডাক্ট নেওয়ার সময় বিল করে পেমেন্ট করে দিবেন। ওকে, যারা আসতে চান তারা কিন্তু চলে আসবেন। এছাড়া ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। ওকে, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।